দুষ্টু কোকিল গানটির এত এত জনপ্রিয়তা, এত এত ভালো রিভিউ এবং দর্শকদের এত এত ভালো রেসপন্স দেখে বেশ আনন্দিত ও বেশ অনেকটাই খুশি দুষ্টু কোকিল গানের কণ্ঠশিল্পী কণা। আলহামদুলিল্লাহ, ডাক অনেক দূর পর্যন্ত শোনা যাচ্ছে। আমি খুবই হ্যাপি। সবার কাছে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা যে গানটার কোকিলের ডাক অনেক দূর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। তবে হ্যাঁ দর্শক, তুফান সিনেমা দুষ্টু কোকিল গানটি ইতিমধ্যে ট্রেন্ডিং এ অবস্থান করতেছে। এই দুষ্টু কোকিল গানটি দর্শকদের এত এত ভালো লেগেছে যে তারা টিকটক বা রিলস তৈরি করে ভাসিয়ে দিচ্ছে পুরো নেট দুনিয়ায়। তবে হ্যাঁ দর্শক, তুফান সিনেমা দুষ্টু কোকিল গানটি দর্শকদের বেশ ভালোভাবেই মন জয় করতে পেরেছে, যার কারণে গানটি ইতিমধ্যে ট্রেন্ডিং এ অবস্থান করতেছে। সত্যি কথা বলতে তুফান সিনেমার এই দুষ্টু কোকিল আইটেম গানটি আমার কাছেও বেশ ভালো লেগেছে। দর্শক, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখবেন। এই দুষ্টু কোকিল গানটিতে কণ্ঠ দিয়েছেন কণা এবং আকাশ সেন, যা গানটি শুনতে বেশ চমৎকার লাগছে। তবে হ্যাঁ, সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা যে কয়েকটি গান রয়েছে প্রত্যেকটা গানই দর্শকরা বেশ ভালোভাবেই অ্যাকসেপ্ট করতে পেরেছে বা দর্শকদের বেশ ভালোভাবেই মন জয় করতে পেরেছে, যা স্ক্রিনে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন সুপারস্টার শাকিব খান ও মিমি চক্রবর্তী। তবে কণ্ঠশিল্পী কণা দুষ্টু কোকিল গানটি গেয়ে ইতিমধ্যে বেশ প্রশংসা কুড়াচ্ছেন। তবে দর্শক, শিল্পী কণা প্রথমবারের মতো শাকিব খানের সিনেমায় কাজ করলেন এমনটা না, তিনি এর আগেও শাকিব খানের বসগিরি সিনেমার জন্য দিল দিল গানটি গেয়েও বেশ প্রশংসা কুড়িয়েছিলেন। সেই বসগিরি সিনেমার দিল দিল গানটি ইতিমধ্যে 100 মিলিয়ন ভিউ ক্রস করতে সক্ষম হয়েছে। তাহলে ভাবেন কণার কণ্ঠ দর্শকদের কতটা পছন্দ। তবে গত 5 বছর ধরে শিল্পী কণার সেরকম কোনো হিট গান দর্শকরা পায়নি। তবে ফের 5 বছর পর তুফান সিনেমায় দুষ্টু কোকিলের মতো একটা সুপার হিট গান দিয়ে আবারও নতুন করে আলোচনায় এলেন শিল্পী কণা। যেই দুষ্টু কোকিল গানটি ইতিমধ্যে 1 কোটি ভিউ প্লাস ক্রস করতে সক্ষম হয়েছে এবং প্রতিনিয়ত ভিউ তো হচ্ছেই। তবে দর্শক, সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমায় এই দুষ্টু কোকিল গানটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি এবারের মতো শেষ করি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।